নগ্নতা আমার ভীষণ প্রিয়। পোশাক সে তো মুখোশের নামান্তর, সভ্যতার আদিম রতিচিত্র ছুঁয়ে দেখার লোভ আমার বরাবরের। তাই মহুয়ায় বুঁদ হয়ে নৃত্য দেখি, এক অষ্টাদশী সাঁওতাল রমণীর বুক যদি একবার ছুঁয়ে দেখতাম, বুকের খাঁজ, নিটোল কোমর, গভীর নাভি, প্রকৃতির এই ভাস্কর্য। প্রাণী জগতে একমাত্র মানুষই পোশাক পরে, পোশাকে লজ্জা নয়, অস্তিত্ব ঢাকে। আমি খাজুরাহোর সেই মেয়েটিকে খুঁজি, কত শতাব্দী পার হয়ে গেল তার, মৈথুনরত রমণী, তেজি ঘোড়ার ওপর কাম উদ্দীপনায় মত্ত, সূর্যের তেজে সময় বলে যে চাকা, তরল বীর্যে সভ্যতা সৃষ্টি। নগ্নতা আমার ভীষণ প্রিয়, আমি কোনোদিন কোনো নগ্ন উপজাতিকে ধর্ষিত হতে শুনিনি, মুখোশের আড়ালে ভণ্ডামিনী নগ্নতায়। এদেশে মহিলাদেরও পুরুষ বুকের পশমে ঠোঁটের স্পর্শ দেবার বাসনা জাগে, প্রিয়তমার কানের লতি, গ্রেবা, পিঠ, পায়ের বুড়ো আঙ্গুল, চুলের গোড়ায় যে গল্প লেখা থাকে আমার ভীষণ প্রিয়। বারবার সে গল্প আমার ঠোঁটের লালায় সিক্ত হয়, দুটি শরীরের কামনায় নগ্নতা এই মনের, এই শরীরই কামনায় রামায়ণ, এই শরীরই বাসনায় মহাভারত, এক নারী শরীর হাজার চিতা সাজায়। আমি সেই আগুনে আমার পৌরুষে কি নগ্নতা আমার ভীষণ প্রিয়। এ সভ্যতায় দুটি নারী শরীর দুটি পুরুষ শরীরে প্রেম হয়, সরস্বতী ও অলোকানন্দারও সঙ্গম হয়, দুটি পুরুষ পাহাড়ও নগ্ন হয়ে শুয়ে আছে হিমালয়ে। এ সভ্যতা আমার, যা কিছু নগ্ন তা পবিত্র নিষ্পাপ, কোন মিথ্যা নেই নগ্নতায়। প্রিয়তমার উলঙ্গতা আমাকে জন্ম দেয় ভালোবাসার, আগামী সভ্যতার মাতৃত্ব। উলঙ্গ মা এখানে কালী রূপে পূজিতা হন, নগ্নতা আমার ভীষণ প্রিয়।